কাউন্সিলরকে লোকজন নেশা করতো এক সময়, এটা কি এখনো কোডেন? তো করে। এইটারই এই কোডেন থাকলে নার্কোটিক্সের নেশা হয়, তোমার অ্যালকোহল থাকে তোমার কাপ সিরাপে, কিন্তু ওটারও তাই জন্য একটু খেলে আমাদের ঘুম ঘুম পায়। নার্কোটিক্স অ্যাডেড কাপ সিরাপ খেলে অবশ্যই তার নেশা হবে, হাই হবে, কারণ এটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে এফেক্ট করছে, এবং যেভাবে আমাদের নর্মাল যে কোনো জিনিসে হাই হয়, যেগুলো আমরা সাবস্টেন্স অ্যাবিউজ করি, সেইগুলোর এফেক্টটা অবশ্যই থাকবে, এবং সেইটার জন্য হয়। কিন্তু দের হাই চান্সেস অফ ওভারডোজিং, যে এক্স্যাক্টলি কি হয় বডিতে, কার কতটা ড্রাগে কি এফেক্ট হবে, কখন টক্সিক হবে, এটা একটা গ্রাফের মধ্যে পুরোটা, ইভেন কোনটার নেশা হবে কোনটা নেশা হবে না, দ্যাটস থেরাপিউটিক উইন্ডো। দের ইজ আ লাইন, এইখানে লাইন যাচ্ছে কনসেন্ট্রেশন, এটা টাইম, একটা লাইনের উপরে সেই টাইমে উঠলে সেটা থেরাপিউটিক এফেক্ট। কিন্তু ওইটাকে নেশাটা করতে গিয়ে ওর ওভারডোজ হয়ে যাওয়ার চান্স আছে, কারণ ওটা রেগুলেটেড না, ওটার জন্য ওটা তৈরি নয়।